আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন ঠান্ডার সময় সবথেকে বড় একটি অসুবিধা হচ্ছে ফয়েল পক্স। সেটি হলো পক্স বলা হয়। আপনারা হয়তো সবাই জানেন, যে সমস্ত ফার্মাররাই জানেন যে এই ঠান্ডার সময় বা শীতের সময় সবথেকে বাজে অসুবিধে ফয়েল পক্স, যেটি পোলট্রিদের আসলে সব থেকে মারাত্মক ক্ষতি করতে পারে। তো আসার আগে কিছু কিছু টিপস আছে, সেগুলো আশা করি করলে আপনাদের ফার্মে এই যে পক্সগুলো হয় সেগুলো আর আসবে না। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে, আশা করি নিম পাতা দেখে বুঝতে পেরেছেন যে আমি কি করতে চলেছি। জানি, দেখতে পাচ্ছেন একটাই টানিয়ে রেখেছি একটা সুতো দিয়ে, এরকম পুরো ফার্মটাতে দিয়ে দেবো আমি। এই যে এখানে এরকম বেঁধে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে একটা সুতো দিয়ে এরকম দুটো তিনটে নিমের ডাল আমি পেড়ে রেখেছিলাম বিকেলবেলাতেই, আর সেগুলো এখন ওই পুরো ফার্মটাতে টানিয়ে দেবো। তো আর সকালবেলা কি করবেন, মানে সকালবেলা যেরকম সিম্পল জল শোধন দিয়ে দেন, ম্যাশ দিয়ে দেন, সেগুলো দিয়ে দেবেন। আর দুপুরের সময় এখন প্রতিদিন একদিন বাদে একদিন আপনারা স্প্রে, যেগুলো B904 আছে, ভিরকন আছে, এগুলো আপনারা স্প্রে করবেন। প্রতি 1 লিটার জলে 5 গ্রাম ভিরকন, যেটি ভিরকন পাউডার, সেটি হলো 5 গ্রাম। আর যদি আপনারা B904 দেন স্প্রেতে, তাহলে প্রতি লিটারে 5 ml করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে টানিয়ে দিতে হবে। আমি পুরো ফার্মটাতে টানিয়ে দেবো, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। আর প্রতিদিন স্প্রেটা করে যাবেন। তো আশা করি ঠান্ডা লাগা, যে শীতের সময় যে মুরগিদের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, সেগুলো হয়তো আসবে না। কিছু কিছু টিপসের ওপরে মুরগিগুলো ফয়েল পক্স বা ঠান্ডা লাগা এগুলো আসবে না এই ঠান্ডার সময়। তো এই নিম পাতাগুলো আমি সব টানিয়ে দিই, তারপরে আপনাদের আবার দেখাবো যে কিভাবে আমি টানিয়ে দিচ্ছি এই নিম পাতাগুলো। দেখতে পাচ্ছেন লিটার ছাড়া, এই যে লিটার, তার ছাড়া প্রায় ফুটখানিক উপরে, মানে প্রায় ফুটখানিক হবে না, তাছাড়া একটু উপরে আমি এরকম পুরোটাতে টানিয়ে দেবো। এগুলো সুতো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। টানানোর পরে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দেবো যে আমি কিভাবে কি এই ফার্মটাতে টানিয়ে দিলাম। কারণ নিম পাতা আপনারা জানেন যে সমস্ত অনেক রোগের ওষুধের কাজ করে। এই নিম পাতাটা কেন টানাচ্ছি, যাতে বাইরের জীবাণু যদি আসে, তাহলে এই নিম পাতাটা কিছুটা হলেও মানে তার উপকারিতা কাজ করবে। আর বাইরে আপনারা এই পুরো বাইরেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমি রাত্রিবেলা ভিডিওটি করছি। এই বাইরের ফার্মের চারি সাইডে আপনারা ফরমালিন বা আপনারা যে স্প্রেগুলো, মানে জীবাণুনাশক যে স্প্রেগুলো ব্যবহার করেন, সেগুলো প্রতিদিন স্প্রে করতে হবে এই ঠান্ডার সময়। তাহলে বাইরের কোনো জীবাণু ফার্মের ভিতরে আসবে না, তাতে মুরগিগুলো সব থেকে ভালো থাকবে। তো এখন আমি যে টপিক নিয়ে কথা বলছি, সেটি আমি কমপ্লিট করে আপনাদেরকে আবার দেখাবো যে আমি কি করলাম, আর কিভাবে এগুলো নিমের ডালগুলো বা নিম পাতাগুলো আমি কীভাবে পুরো ফার্মটাতে আমি দিয়ে দিই, সেটি আপনাদের সামনে দেখাবো। আশা করি আপনারা বুঝতে পাচ্ছেন যে নিমের উপকারিতা কি, আপনারা হয়তো সবাই জানেন। এই ঠান্ডার সময় নিমের পাতাগুলো দিলে আশা করি যে পক্স হয়, সেগুলো থেকে অনেকটাই রেহাই পাবেন এই পোলট্রি ফার্মের দিক থেকে। তো আমি কাজগুলো করে নিই, আর টানানোর পরে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেবো যে আমি কিভাবে এই ফার্মটিতে এই নিমের ডালগুলো আমি দিয়ে দিয়েছি এই ঠান্ডার সময়। এখন ঠান্ডার সময় এই সময়টা একটু সবথেকে মানে প্রবলেমগুলো হয় ফার্মের ভিতরে। তো চলুন আমি এগুলোকে টানিয়ে দিই। তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন যে নিম পাতাগুলো কীভাবে ঝুলিয়ে দিয়েছি পুরো ফার্মটাতে। তো এইভাবে নিম পাতা ঝুলিয়ে দিতে হবে পুরো ফার্মটাতে, দিলে আশা করি অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার ফার্মে, মানে মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। তো এভাবে আর কিছু নিম পাতা এখন আমার কাছে শর্ট আছে বলে আমি সেগুলো ব্যবহার করতে পারিনি। নিচে যে লিটারের উপরে নিম পাতা ছড়িয়ে দিলে আরও ভালো হয়, সেটা আমি কালকে আমি দিয়ে দেবো, আর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে
কি করছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওয়। তো টাটা, বাই বাই।